আমরা এখন আছি মানিকচুরিতে। তো মানিকচুরিতে চলে আসছি, আসলে আসার আগে প্রথমে ভিডিওটা করতে পারি নাই, ইন্ট্রো দিতে পারি নাই, যার কারণে এই ভিডিওটা এখন করতেছি। তো চলুন দেখে আসি রুটগুলো। আসলে এখানে দেখার মতো হচ্ছে যে আপনার নেচার আর রুটগুলো আসলে অনেক সুন্দর এবং বাইক চালিয়ে অনেক মজা, অনেক জায়গায় গেছি। তো চলুন এনজয় করে আসি। আমরা ঘুরতে ঘুরতে মানিকচুরি বাজার চলে আসলাম। আমাদের সাথে আছে বন্ধু মোতালেব, একটু রিল্যাক্স হচ্ছে, ও যাচ্ছে যাচ্ছে মেরেন্ডা খাচ্ছে। তো ও একটু ক্যামেরা আবার লজ্জা টজ্জা পাই, সেই জন্য একটু করতেছে।
এদেরকে সরকার থেকে মাছের পোনা এবং মাছের প্রজেক্ট করতে যত টাকা লাগে সব কিছু নাকি সরকার থেকে দেওয়া হয়। আমরা ঘুরতে ঘুরতে চলে আসছি এখানে ইয়াতে আনারস বাগানে আসছি। দেখেন এদিকে পাহাড় সবগুলা, এখানে আনারসের চাষ হয়, সবগুলো পাহাড় আপনার আনারস আর আনারস। তো হাঁটতেছি পাহাড়ের মধ্যে। বলে তারে কালারে কালা মারে কাছে লাগে যে বালা বালা বালার বালা লাল কুর্তাওয়ালা মনে গলা রে বালা দোস্ত একটা জায়গায় আসলাম, পাহাড়ের উপর থেকে দেখতেছি পাহাড় আর একটা পাহাড়। দেখেন মেঘগুলা সুন্দর লাগতেছে অনেক। তারপর এদিকে একটা বিল্ডিং দেখা যাচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন কিনা জানি না, এই যে লাল, এটা অনেক সুন্দর লাগতেছে এটা। তো আমার বন্ধুরা বসে আছে, অনেক গরম, বেশি গরম পড়তেছে এখানে, অবস্থা গাইল সবার। Wow. ये ना दूर আছে এই লোক আছে নি বেশি হরা না না ও তো দেখতে কি হরা অবস্থা খারাপ, একদম ডাউনহিল দিয়ে যাচ্ছি। একটু ব্রেক করো তো, ওকে কিসে কামড়াচ্ছে একটু দেখি, একটু ব্রেক করে এখানে দাও, ঘিও না আপনি বলছি আমার হাতে কি করি পুরো আরা না হয় সামর ব্রেক নেই তো আমরা নেমে যাচ্ছি, অনেক বেশি ডাউনহিল। একটা ফ্রেন্ডের বাড়িতে গেছিলাম, ওইখানে খাওয়া দাওয়া শেষ করছি, শেষ করে এখন আমরা চিটাগাংয়ের উদ্দেশ্যে রওনা দিব। তো আমরা চলে যাব আর কি, হয়তো এই ব্লগ এখানেই শেষ, আর দেখি যদি ইন্টারেস্টিং কিছু সামনে পড়ে তাইলে ওইটা দেখাবো, আর নাইলে এখানেই ব্লগ শেষ। বাই বাই, টেক কেয়ার। তো আমরা ডাউনহিলে নামতেছি, অনেক নিচে, ভিডিওতে বোঝা যাচ্ছে না, তো অনেক একটু ভয় ভয় লাগতেছে, যদিও আমার ভয় লাগতেছে না, আর পড়লে পড়বো আর কি, পড়লে ব্যথা পাইলে পাবো, একটু পাবো।
তখন এটার সাথে লাগাইছিল। তো এই দেখেন কতটা উঁচু সারা